প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি বরাবরের মতো প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সমস্যায় প্রায় সবাইকে পড়তে হয়। ফ্রিজ প্রতিটি মানুষের দৈনন্দিন জীবনের এক অপরিহার্য অংশ, খুব প্রয়োজনীয় একটি বস্তু। কিন্তু দেখা যায় যে এই প্রিয় বস্তুটি মাঝে মাঝে আমাদের সাময়িক সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। ফ্রিজ যদি তার স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেলে, তাহলে সবাই একটু হয়রানির শিকার হয়। যদিও ফ্রিজে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে ফ্রিজ ঠান্ডা না হওয়া। এই সমস্যাটা বিভিন্ন কারণে হয়ে থাকে। তো দর্শক, চলুন দেখা যাক কেন ফ্রিজ ঠান্ডা হয় না, তার কমন কিছু কারণ আপনাদের সামনে তুলে ধরছি। প্রতিটি ইলেকট্রনিক্স পণ্যর কথা মনে করলেই প্রথমে মনে করতে হবে ইলেকট্রিক পাওয়ারের কথা। সাধারণ ভাষায় যাকে বিদ্যুৎ বলা হয়। অনেকে এই পাওয়ার বোর্ডের সুইচ অফ করে রাখে, অথবা কোনো কারণে সুইচ বোর্ড বিদ্যুৎ সাপ্লাই বিচ্ছিন্ন থাকার কারণে ফ্রিজ চলে না, এতে ঠান্ডাও হয় না। তাই ফ্রিজ ঠান্ডা না হলে আগে নিশ্চিত হন যে ফ্রিজের পাওয়ার সাপ্লাই ঠিক আছে কিনা। আবার অনেকেই অসাবধানতায় দেখা যায় ফ্রিজের থার্মোস্ট্যাট নব পজিশন 0-তে রেখে দেয়। এতে করে ফ্রিজের পাওয়ার সাপ্লাই ঠিক থাকলেও ফ্রিজের কম্প্রেসর বন্ধ থাকে, যার কারণে ফ্রিজ ঠান্ডা হয় না। তাই চেক করে নিন আপনার ফ্রিজের থার্মোস্ট্যাট কত সেট করা আছে। এক্ষেত্রে 0 থেকে 1-এ আনলেই ফ্রিজ আবার চালু হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় ফ্রিজের পাওয়ার কর্ডে কোনো সমস্যা থাকলে ফ্রিজ ঠান্ডা হয় না। যেমন তার ছেঁড়া থাকলে, কানেকশন লাক্স লুজ থাকলে, বা কম্প্রেসর থেকে কর্ডের যে কোনো সংযোগ টান লেগে খুলে যেয়ে থাকলে ফ্রিজ ঠান্ডা হবে না। তাই প্রথমে এগুলো চেক করে নিতে পারেন। আবার টেকনিক্যাল কোনো সমস্যা থাকলে ফ্রিজ ঠান্ডা হবে না। যেমন প্রতিটি ফ্রিজের কম্প্রেসরকে চালাতে হলে 2টি ডিভাইস লাগে, যা পাওয়ার কেবলের সাথে সংযুক্ত হয়ে কম্প্রেসরকে সংযোগ ঘটায়। এটি হচ্ছে রিলে, আরেকটি হচ্ছে ওভারলোড। এরা আলাদা আলাদা কাজ করে থাকে। এর মধ্যে যে কোনো একটির সমস্যা থাকলে ফ্রিজের কম্প্রেসর চলবে না, এতে ফ্রিজ ঠান্ডা হবে না। তাই এই ডিভাইস দুটি চেক করতে হবে। আমরা সবাই জানি যে ফ্রিজ এক ধরনের গ্যাস ব্যবহার করা হয়। যদি এই গ্যাস কোনো কারণে বের হয়ে যায়, তাহলে ফ্রিজ ঠান্ডা হবে না। ফ্রিজের পাইপ লিক হয়ে গেলে সাধারণত গ্যাস চলে যায়। দর্শক, এ নিয়ে আরেকটি ভিডিও আপনাদের বিস্তারিত দেখাবো। ফ্রিজের সাথে যে কম্প্রেসর থাকে, সেটি একটি মোটর, আর প্রতিটি মোটরের ভিতরে কয়েল থাকে। আর এই কয়েল কোনো কারণে জ্বলে যায় বা পুড়ে যায়, তাহলে আর কম্প্রেসর বা মোটর চলবে না। এতে করে ফ্রিজ ঠান্ডা হবে না। কীভাবে সমাধান করা হয় তা বিস্তারিত অন্য ভিডিওটিতে দেখাবো, কারণ এটি একটি জটিল প্রক্রিয়া। দর্শক, ফ্রিজের ঠান্ডা না হওয়ার আর অনেক কারণ রয়েছে, যার বেশিরভাগ কারণ টেকনিক্যাল। তাই সাধারণ কমন কিছু কারণ ও তার সহজ সমাধান আপনাদের জানালাম। আশা করি এই কমন সমস্যার সমাধান আপনারা নিজেরাই করতে পারবেন। আর আপনাদের যদি একটু উপকার করতে পারি, তাহলে আমার পরিশ্রম সার্থক। প্রিয় দর্শক, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি থাকবো চিরকৃতজ্ঞ। আর যারা এখনও করেনি, তারা নতুন নতুন আরও প্রয়োজনীয় সব ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।